তুমি বলেছিলে আমি যেন বদলে যাই, কমিয়ে দিই বারবার ফোন করা, ফিরিয়ে রাখি সব আবেগের ইচ্ছা। দেখো আজ আমি কেমন নীরব হয়ে গেছি, আর ফোন দিই না, মেসেজও না। তোমার ইচ্ছে পূরণ করতেই শিখে গেছি দূরত্ব বজায় রাখতে। যেদিন থেকে বুঝতে পেরেছি শুধুমাত্র যত্ন, স্নেহ, ভালোবাসা দিয়ে আটকে রাখা যায় না, তোমাকে আটকে রাখা সম্ভব না তোমাকে, সেদিন থেকে তুমি আমার ভাগ্যে নেই। নিজেকে বুঝিয়ে নিয়েছি। বিলুপ্তির পথে থাকা প্রাণী আবহাওয়ার পরিবর্তনে যেমন অক্সিজেনের অভাবে ভোগে, তোমার পরিবর্তনে আমার অভাব হয়েছিল তেমন। কি এক শ্বাসরুদ্ধ অনুভূতি। আধুনিকতার সময়ে আমি সেই সাদা কালো টিভির মতো, অস্তিত্ব নেই বললেই চলে। যতটুকু আছে তা প্রয়োজনে তো পড়েই না, বরং রেখে দেওয়ারও সেই জায়গাটাই অপচয়। তোমাকে দেওয়ার মতো আমার তেমন কিছুই নেই, আর যা আছে তা তোমাকে পাওয়ার জন্য যথেষ্ট নয়। আমাদের মধ্যে না কোনো রাগারাগি, না কোনো ঝগড়া, না কোনো খারাপ কথা আদান প্রদান। তুমি এক বিকেলে জানিয়েছিলে আমাদের ব্যাপারে মা সব জেনে গেছে। তোমার সাথে আর আগের মতো দেখা করার কথা বলা হবে না। তারপর কয়েক সপ্তাহ কেটে গেল, তোমার কোনো খোঁজ নেই। আমি পাগলের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম তোমার সাথে একটু দেখা করব বলে। এটা ভালোবাসার মাস। সেদিন ছিল প্রমিস ডে। তোমায় দেখলাম 12 নম্বর পার্কে তোমার নতুন প্রেমিকের সাথে প্রপোজ আদান প্রদানে ব্যস্ত। আমার চোখে চোখ পড়তেই তোমার মুখে এক বিভৎস রাগ। আমি বুঝে গিয়েছিলাম তুমি আর আমায় সহ্য করতে পারছো না। সেদিনের পর থেকে তাই আর তোমার সামনে যায়নি, তোমার সামনে যায়নি মায়াবতী। মায়াবতী, কেমন আছো তুমি? জানো মায়াবতী, কেউ একজন বলেছিল সবার মতো আমি না। সবাই ছেড়ে গেলেও আমি তোমাকে ছেড়ে যাব না। পরে তাকে বিশ্বাস করে দেখলাম সেও সবার মতো। সবার মতো সেও। তোমার যন্ত্রণায় মস্তিষ্কে আমার রক্তক্ষরণ। কেউ বলে মাথা ব্যথা, কেউ বলে মাইগ্রেন। তোমার অভাবে নির্ঝুম রাত, বুকের শহরে দুর্ভিক্ষ। বাম পাজরে বিষাক্ত ঘা, নিঃশ্বাস আটকে যায়, হুট করেই ঘুমাতে পারি না। লোকে বলে শ্বাসকষ্ট, কেউ বলে রক্তচাপ। ডাক্তার আমায় ঘুমের ওষুধ দিল, কিন্তু তোমার অভাব পূরণের উপায় দিল না, আর না তো তোমায় ভোলার ওষুধ দিল। আমার শহরের দেয়ালে দেয়ালে আজ শুধু তোমার হারানোর বিজ্ঞাপন, আর তোমার শহরে অন্য নামে বসন্তের আয়োজন।
যোগাযোগ না থাকলে ফেরার রাস্তা প্রকৃতির নিয়মে বন্ধ হয়ে যায়, হোক সেটা রাস্তা বা সম্পর্ক। বিশ্বাস করো মায়াবতী, বিশ্বাস করো, হঠাৎ করে তোমাকে ছেড়ে আসেনি। তোমাকে ছেড়ে আসার আগে নিজেকে ভাবনার গোল টেবিলে বসিয়ে বোঝাতে হয়েছে অনেক কিছু। হুট করে ভালোবাসা যায়, কিন্তু হুট করে ছেড়ে আসা যায় না। মেনে নিতে নিতে, মানিয়ে নিতে নিতে ক্লান্ত হয়ে যখন আমি আর নিজের সাথে পেরে উঠছিলাম না, তখন দূরে সরে এসেছি। অভিযোগ করা বন্ধ করেছি, অভিমান করা বন্ধ করেছি, চোখে জল ফেলা বন্ধ করেছি, বন্ধ করেছি মন খারাপ করা। তারপর অনেক দিন পর ঝাপসা চোখ মুছতে মুছতে সব ভুলে সব ছেড়ে চলে এসেছি। তুমি একদিন উপলব্ধি করতে পারবা, তুমি একদিন উপলব্ধি করতে পারবা, একজন ছিল মায়াবতী, একজন ছিল। গলির মোড়ের জমে ওঠা পাতাদের ভিড়ে লুকিয়ে রেখেছি যে নাম, সে মায়াবতী নামের মেয়ে একবারও খুঁজে দেখেনি, উল্টে পাল্টে তছনছ করে সে নাম তোমারও হতে পারে। মাঝে মাঝে মনে হয় তোমাকে জড়িয়ে ধরলে পৃথিবীর সমস্ত দুঃখবোধ দূর হয়ে যায়। তোমাকে জড়িয়ে ধরা প্রয়োজন। আবার পরক্ষণেই মনে হয় তুমি আমায় ভালোবাসো না। এই দুঃখবোধ কাছে না পাওয়ার কারণে মনে বিরহ পুষে রাখা, কোনো কিছু ভালো না লাগা, মন খারাপ, একাকিত্ব, সবই যেন তোমার কারণে। মাঝে মাঝে মনে হয় তুমি কথা বললে, পাশে থাকলে আমার আর যন্ত্রণা হবে না। তোমার এমন উদাসীনতা, ভালোবাসার ভনিতার খেলায় সব কিছু কেমন পার্থক্য লাগে, আলাদা লাগে। ভালোবাসা মন থেকে আসতে হয়, ভালোবাসা মন থেকে আসতে হয়। আর যেটা আমি অনুভব করি, এত ভালোবাসো তবে দূরে থাকো কিভাবে? কিভাবে চোখে দেখা না দেখে থাকো? মাঝে মাঝে মনে হয় পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই। আবার পরক্ষণেই মনে হয় তুমিও আমার কেউ না। এমন দোটানায়, দ্বিধাদ্বন্দ্ব থেকে নিজেকে কি করে শান্ত করি? মাঝে মাঝে মনে হয় তোমাকে জড়িয়ে ধরলেই এই অস্থিরতা দূর হয়। আবার পরক্ষণেই মনে হয় পৃথিবীতে তুমি এবং ভালোবাসা আমার জন্য আসনি। মায়াবতী, তুমিও সেটা প্রতি পদে পদে আমায় বুঝিয়ে দিয়েছ, অথচ আমি ভাবতাম তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে সব থেকে বেশি চাও। আমি জানতাম তোমার একমাত্র সুখ আমি জানতাম তোমার জীবনে আমি ছাড়া কেউ নাই। ভাবতাম তোমার চোখের আলোয় আমি, তোমার হাসির কারণ আমি, তোমার শান্তির নিঃশ্বাস আমি। কিন্তু না, ভুল ভাবতাম আমি তোমার কেউ ছিলাম না। তুমি ভালোবাসতে জানতে কিনা জানি না, কিন্তু তোমায় নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম। আমি চেয়েছিলাম তোমার পাশে কেউ না বসুক, তোমার হাতে কেউ হাত না রাখুক, তোমার চোখে কারো চোখ না পড়ুক, তোমার নামের শেষে শুধু আমার নামটাই হোক।
আমি চেয়েছিলাম তুমি আমার থাকো, আমাকে আগলে রাখো, আমাকে ভালোবাসো, আমাকে বোঝো। কিন্তু না, তুমি আমায় বুঝলে না। বুঝলে না তোমার মিথ্যা ভালোবাসার রেশ আমি কখনো কাটিয়ে উঠতে পারবো না। তোমার মাঝে ডুবে আমি ভুলে গেছিলাম ভালোবাসা কখনো একজনের চাওয়াই করে ওঠে না, দুজনকেই চাইতে হয়। দুজনকেই চাইতে হয় মায়াবতী। আমি তোমায় চাইলাম, কিন্তু তুমি আমায় চাইলে না। তাই তো নিয়তি আমাদের আলাদা করে দিল। আমার আর তোমাকে পাওয়া হলো না। আসলে কি জানো, জানো তো মায়াবতী, মায়াবতী হওয়া যায়, রূপবতী হওয়া যায়, গুণবতীও হওয়া যায়, কিন্তু দিন শেষে আমাদের ভাগ্যবতীদের কাছে হেরে যেতে হয়। নিজের ভালোবাসার মানুষকে পাওয়ার ভাগ্য কি সবাই নিয়ে জন্মায়? সেদিন যখন দেখা হলো, তুমি বললে সব ভুলে আবার কি ফেরা যায় না। অভিমান ভেঙে একবার না বারবার ফেরা যায়, যদি আমার অনুপস্থিত তোমাকে ততটা পোড়ায় যতটা তোমার অভাবে আমি পুড়েছি। যদি আমার অনুপস্থিত তোমাকে অস্থির না করে, তবে সেখানে বারবার ফেরাটা আত্মসম্মানহীনতার পরিচয়। আমার অনুপস্থিত যদি তোমাকে স্বস্তি দেয়, ভালো রাখে, আমি তো এমন ভালোবাসা চাইনি যে ভালোবাসায় কেউ থাকার পরেও যতটুকু পেলে পাওয়া মনে হয়, যতটুকু পেলে অভাব দূর হয়, যতটুকু পাওয়ার পর আর ইচ্ছে জাগে না, ঠিক ততটুকুই চেয়েছি। নিজেকে ভীষণ নিঃস্ব মনে হয়। আমি তো দিন রাত এক করে 24 ঘন্টা সময় চাইনি, শুধু আমার মন খারাপে, আমার একা লাগা মুহূর্তে, খারাপ সময়ে, দুঃখের দিনে, অসুস্থতার সময় আমার সব যন্ত্রণা ভুলিয়ে দিতে সামান্য একটু সঙ্গ চেয়েছি। আমি তো খুব বেশি কিছু চাইনি। ভণ্ডদের যুগে আমি তো অনেকের মাঝে ডুবে যেতে চাই না, আমি শুধু একজনের মাঝেই ডুবে যেতে চাই, হতাশায় নয়, ভালোবাসায়। আমায় খুশি করা এত কঠিন না, শুধুমাত্র মন থেকে ভালোবাসো, কেয়ার করো, সাপোর্ট করো, বিশ্বাস করো। এইটুকু পেলেই যে আমি মহা খুশি। ছেড়ে যাওয়ার এ যুগে যে শত ঝড় ঝঞ্ঝার মধ্যে হাত দুটো শক্ত করে ধরে রাখে, মোহ কেটে গেলে আগ্রহ যে হারায় না, ভালোবাসে শেষ নিঃশ্বাস অবধি, আমি তো এমন কাউকেই চেয়েছি। প্রচন্ড মন খারাপ নিয়েও যার সাথে কথা বললে মনটা হালকা হয়, যার হাসিতে পৃথিবীর জাগরিত দুঃখ ভুলে যাওয়া যায়, যে আবেগের মূল্য দেয়, যত্ন নেয়, আমি তো তারই মাঝেই স্থির হতে চাই। আচ্ছা, আমি কি খুব বেশি কিছু চাই? খুব বেশি কিছু? মায়াবতী, মায়াবতী, শুনেছি তোমার নতুন প্রেমিক তোমায় খুব ভালোবাসে, খুব ভালোবাসে মায়াবতী, খুব ভালোবাসে। বিশ্বাস করো, বিশ্বাস করো মায়াবতী, শুনেও শান্তি, শুনেও শান্তি, শুনেও শান্তি।
সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন সে যদি বলি সে সবই তোমারই দু চোখে ভেসে যাওয়া নীলামা যদি বলি সে সবই তোমারই দু চোখে ভেসে যাওয়া